नमस्कार बंधुरा माबेटू ब्लग चैनल तरफ থেকে আবৃত্তি চলে এসেছি সিজনিং ভিডিও পার্ট 2। তো বন্ধুদের রিকোয়েস্টে আবারও আসতে হলো পার্ট 2 করার জন্য। প্রচুর বন্ধুরা রিকোয়েস্ট করেছে আর আবারও অন্য চ্যালেঞ্জিং ভিডিওর জন্য রিকোয়েস্ট করেছে বন্ধুরা। অবশ্যই আমি চেষ্টা করব সেগুলো করার। তো আমি এখন সিজনিং পার্ট 2 ভিডিও চ্যালেঞ্জিং ভিডিও সিজনিং পার্ট 2 স্টার্ট করছি। তো বন্ধুরা চলো সাথে দেখো, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পুরনো বন্ধুরা লাইক করো, কমেন্ট করো আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবে। তো চলো স্টার্ট করি। রেডি সেট গো। চলো বন্ধুরা শুরু করি। দুটো করে আমি এখানে দাগ করলে দিয়ে দেবো, দাগগুলো আমি দিয়ে দেবো। চারটে হয়ে গেল তোমার। আমি ভয় লেগেছে। Ten. E-rickshaw.
এখনো হলো না। এই মা এত হাঁটতে হচ্ছে না তো। ফাস্ট ফাস্ট, you can did it. Oh! 16. Oh! ও তোমার 17 হয়ে গেছে। মা দেখো তোমার কতগুলো হয়েছে। মা তোমার 20 হয়ে গেছে, খুশি?
আমার 21 হয়ে গেছে। এবার কপ পড়ে যাবে। আমার হ্যাচো প্যাচো তো কিছুই হয়নি, 3 পর্যন্ত হয়েছে। দেখো বন্ধুরা, তো বন্ধুরা আবার ছেলে কাউন্ট করেছে কটা হাঁচি দিয়েছি, তো আমি তোমাদেরকে দেখাচ্ছি কটা হয়েছে। দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24, তো 24 হয়েছে আবার। বন্ধুরা কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানিও। আর ন্যাচারালি কথা বলতে পারছি না, রাগ বদ্ধ হয়ে গেছে। আর সবাই খুব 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 ভালো থেকো। ভিডিওটি কেমন লাগলো ভিডিওটি অবশ্যই তোমরা জানিও। আর সবাই খুব ভালো থেকো। টাটা টাটা।